ভালোবাসা আর মায়া দুটা কি এক জিনিস? এর কোনো উত্তর নেই। মায়া আর ভালোবাসা একে অপরকে ছাড়া পূর্ণতা পায় না। ভালোবাসার অনেক রূপ হতে পারে, যেমন বন্ধুত্বের। কিন্তু একটা প্রেমিকের কাছে ভালোবাসা একটাই রূপ, আর সেটা হচ্ছে তার প্রেমিকা, শুধুই তার। আর ঠিক তাকে হারানোর ভয়ে অন্ধ হয়ে যায় একজন প্রেমিক। আজকের বিকালটা অনেক সুন্দর, বলো? আজকের বিকালটা সুন্দর, কিন্তু তোমার থেকে কম। ইস, আসছে ঢং করতে, যাও তো। জানো, আজ তালহা আসছে। অনেক দিন পর আসছে। আমরা অনেকক্ষণ গল্প করেছি। ও, তোমাকে তো তালহার কথা বলাই হয়নি। আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি। তোমার থেকে সে বড় না ছোট? ও আমার থেকে ছোট। কতদিনের ছোট? 3 মাসের ছোট। কিন্তু জানো, ও যে আমার থেকে ছোট এটা মানতেই চায় না। ও বলে আমি নাকি ওর রানী, ও নাকি আমার রাজা। ছোটবেলার কথাগুলো নিয়ে এখন দুষ্টামি করলে হয় কি বলো? রাজা রানী মানি? বুঝলাম না তো আমি। আরে, আমরা ছোটবেলায় পুতুল নিয়ে খেলা করতাম, এর জন্য সবাই আমাদেরকে রাজা রানী বলতো। ভালো, অনেক ভালো। আচ্ছা, রাগ করছো কেন? ও তো আমার ছোট ভাই, ছোট ভাইয়েরই মতো। ভালো, তাহলে যাও ভাইয়ের সাথে যেয়ে বসে গল্প করো। আচ্ছা ঠিক আছে, আমি আর ওর সাথে কথা বলবো না। মনে থাকে যেন। খুব বেশি করে মনে থাকবে, পাগল একটা। কি করে তালহাকে বোঝাবো যে আমার ভালোবাসার মানুষটা তোমাকে পছন্দ করে না? তুমি আর আমার সাথে কথা বলবে না, আমার সাথে দেখা করবে না। কি করো রানী? দেখো, আমি তোমার কোনো রানী টানি না। আমরা বড় হয়েছি, মানুষ দেখলে আমাদেরকে খারাপ বলবে। তুমি আর আমার সাথে কথা বলবে না, যাও। এই তুমি শোনো, আরে শোনো না, কথাটা তো শুনে যাও। কি হয়েছে তুলি? এমন করছো কেন আমার সাথে? কিছুই হয়নি, কিন্তু তুমি কি কিছুই বুঝো না? তোমাকে বাংলা ভাষায় বলেছি আমার সাথে তুমি কথা বলবে না। তুমি কেন বুঝো না তালহা, বলো? আমার অপরাধটা কি তুলি? সেই ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি, একসাথে ঘোরাফেরা করছি, একসাথে খেলাধুলা করছি, আপন ভাই বোনের মতো আমরা চলাফেরা করছি। আজ কি এমন হলো যার জন্য আমি তোমার সাথে কথা বলতে পারবো না? উফ,
আমার ভালো লাগছে না, আমার চোখের সামনে থেকে দূর হও। আর হ্যাঁ, তুমি আর কখনো আমার সাথে দেখা করতে আসবে না। তুমি কি যাবে এখান থেকে? ছোট থেকে একসাথে বড় হয়েছি, কোনোদিন পর মনে করিনি আমি। কিন্তু তুলি পারলো এটা করতে, আমাকে অপমান করে বাসা থেকে বের করে দিল। আমি পারবো না তুলির সাথে কথা না বলে থাকতে। তুমি কি যাবে এখান থেকে? আপু আসবো? আরে আসো, বাইরে দাঁড়িয়ে আছো কেন? কবে আসছো তুমি? হ্যাঁ, আজই আসলাম। তালহার খবর কিছু জানো? না তো। ও হাত কেটে ফেলছে। কি? তালহা, তুমি এমনটা কেন করলে? আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারবো না। তুমি কি আমাকে সত্যি করে একটা কথা বলবে? বলো। তুমি কি আমাকে পছন্দ করো বা আমাকে ভালোবাসো? না, সত্যি করে বলো। সত্যি আমি তোমাকে পছন্দ করি না, কিন্তু তোমার প্রতি আমার একটা মায়া কাজ করে। ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, শৈশবে নানা স্মৃতি আছে আমাদের। সেই স্মৃতি কি করে ভুলি? তুমি বলো তুলি। এই, তুমি কি পাগল হয়েছো? আমাকেও তো প্রমাণ করতে হবে যে আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি। আমিও হাত কাটতে পারি। আমি কি তোমাকে একটা বারের জন্য বলেছি গো? না, বলো নাই। তাহলে তুমি এটা কেন করলে? না, হাত কাটিনি, তোমাকে ভয় দেখিয়েছি। সত্যি তো? তোমার হাতটা দেখাও। শোনো, আমি কিছু জানি না। যতদিন না তুমি তালহার সাথে কথা বলা বন্ধ করবে, ততদিন আমার সাথে তুমি কোনো যোগাযোগ করবে না। ভালো থেকো। আল্লাহ হাফিজ, রাখি। আনাস, আমার কথাটা শোনো প্লিজ। আমার কথাটা একবার শোনো না।
আমার কথাটা একটাবারের জন্য শোনো। কি বলবে বলো। দেখো, আমি না পারছি তোমাকে বোঝাতে, আর না পারছি তালহার মায়া ত্যাগ করতে। একটা পাখিও যদি পোষা হয় তার উপরে মায়া হয়ে যায় বলো। আর এখানে আমরা তো ছোট থেকে একসাথে বড় হয়েছি, আপন ভাই বোনের মতো। আর আমি আমার কাজিনদের সাথেও ঠিকভাবে মিশি না, কারণ আমি জানি তারা আমার আপন ভাই না, কিন্তু তালহা আমার আপন ভাই। দেখো, আমরা ছোট থেকে বড় হয়েছি, আমার কথাটা একবার শোনো প্লিজ, প্লিজ। আনাস, তুমি এইভাবে যেতে পারো না। আমি তোমার জন্য কি না করেছি, তুমি এমন করতে পারো না আমার সাথে। আমি তোমার সব কথা মেনেছি, শুধু এই কথাটাই মানতে পারিনি। আমি পারিনি তালহার মায়া ত্যাগ করতে। আমারও তো মন আছে বলো, আমারও তো ইচ্ছে আহ্লাদ শখ আছে। তুমি যেও না প্লিজ আনাস। একাদিন ফাঁকারা নিভেছে আলো, তুই নেই কেউ নেই লাগছে না ভালো। একাদিন ফাঁকারা নিভেছে আলো, তুই নেই কেউ নেই লাগছে না ভালো। তোর নাম না জানা অভিমানে কত দূরে ভাসা যায়, আমি চাইছি তবু পারছি না তো থামাতে আমার। একাদিন ফাঁকারা নিভেছে আলো, তুই নেই কেউ নেই লাগছে না ভালো। জানি না তোর ঘুম আসে কি রাত্রি হলে, আমিও সেই প্রশ্ন হয়ে থাকছি জ্বলে। জানি না তোর ঘুম আসে কি রাত্রি হলে, আমিও সেই প্রশ্ন হয়ে থাকছি জ্বলে। তোর নাম না জানা অভিমানে কত দূরে ভাসা যায়, আমি চাইছি তবু পারছি না তো থামাতে আমার। একাদিন ফাঁকারা নিভেছে আলো, তুই নেই কেউ নেই লাগছে না ভালো। জানা অভিমানে কত দূরে ভাসা যায়, আমি চাইছি তবু পারছি না তো থামাতে আমার। তুলি, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আসলে তালহা কখনোই তোমার দিকে অন্য কোনোভাবে তাকায়নি। যে মেয়েটা এত ভালোবাসে আমাকে, আমার জন্য সব ছাড়তে রাজি, তাকে আমি কষ্ট দিয়েছি। তুমি আমাকে ক্ষমা করে দিও প্লিজ, তুমি আমাকে ক্ষমা করে দিও। এই দুষ্টু, নিজের বউকে কেউ এভাবে ফেলে যায় বুঝি? মানে মানে তোমার মাথা বুদ্ধ একটা, পিছে তাকাও।